শুভেচ্ছা সবাইকে নতুন এই ক্লাসে। আমাদের আজকের ক্লাসটা একটু কঠিন, কারণ হচ্ছে আজকের যে উচ্চারণগুলো আমরা করব, এই উচ্চারণগুলো আসলে কোনোভাবেই বাংলা ভাষার সাথে যায় না। অর্থাৎ আমরা বাঙালিরা কখনোই আসলে এই রকমের উচ্চারণ কখনোই করি না। এটা একমাত্র ইতালিয়ানরাই হচ্ছে এই উচ্চারণগুলো করে থাকে, বা হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশের মানুষজন হচ্ছে এই উচ্চারণগুলো করে থাকে, যে কারণে এই উচ্চারণগুলা আয়ত্ত করাটা আমাদের জন্য একটু টাফ ব্যাপার। বাট খুব বেশি মোটামুটি আপনি প্র্যাকটিস করলে মোটামুটি খুব বেশি একটা কষ্ট হবে না যে এগুলাকে আসলে প্র্যাকটিস করে নেওয়া। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই উচ্চারণগুলা বাংলায়ও আসলে খুব ভালোভাবে লেখা যায় না। অর্থাৎ আমাদের বাংলা ভাষার যে বর্ণমালা, সেই বর্ণমালা দিয়েও আসলে খুব ভালোভাবে যে লিখে বোঝানো যায় সেরকম না। এটা জাস্ট আপনাকে শুনে আসলে ওইভাবে আসলে বুঝে নিতে হবে আর কি ব্যাপারটা। যাই হোক, আমরা ক্লাস শুরু করি, চলেন। এখানে বলতেছে সোনো জি এবং হচ্ছে এল এবং হচ্ছে ই, এটা যদি একসাথে থাকে তাহলে এটার উচ্চারণ হচ্ছে লি এর মতো। অর্থাৎ একেবারে ডিরেক্ট লরেশিক্যাল লি এরকম না। হ্যাঁ, মানে লটা আপনি বলবেন ঠিক আছে, কিন্তু সেটা মানে একটু অন্যভাবে। লি মানে হচ্ছে একদম শক্ত করে, মানে আপনার জিহ্বাটা মানে ই এর মতো, ই যেভাবে বলে আর কি। হ্যাঁ, লি, লি। তো এটা একটু টাফ ব্যাপার, জাস্ট প্র্যাকটিস করতে হবে, প্রচুর পরিমাণ প্র্যাকটিস করলে আসলে বুঝে যাবেন। তো মনে রাখবেন, জি এল এ ই এটা যদি একসাথে থাকে, এই তিনটা আলফাবেট যদি একসাথে থাকে তাহলে হচ্ছে আপনাকে লি উচ্চারণ করতে হবে। যেমন হচ্ছে ফামি লিয়া, হ্যাঁ, ফামি লিয়া না, কিন্তু একদম এরকম না। যে আমি যদি বাংলায় লিখে যদি আপনাদেরকে বোঝাই যে আহ, যেমন হচ্ছে ফামিলিয়া মানে হচ্ছে ফ্যামিলি বা পরিবার, মানে হচ্ছে ফামেলিয়া, বিষয়টা এরকম হবে না। এই লটার এখানে একটু মানে ইয়া এরকম হবে। হ্যাঁ, ইয়া মানে হচ্ছে ইয়া জাতীয়, অর্থাৎ এইরকম হবে অনেকটা, কিন্তু পুরোপুরি আবার ইয়াও না। তো এটা বাংলায়ও আসলে লেখা যায় না, যে জন্য আমি দুঃখিত। ফামি লিয়া, হ্যাঁ, আপনারা একটু ট্রাই করবেন। ফামি লিয়া অর্থাৎ হচ্ছে ফ্যামিলি। তো আসেন আমরা এগুলা দেখি, এগুলা প্র্যাকটিস করলে আমাদের উচ্চারণগুলো আরো ক্লিয়ার হয়ে যাবে। যেমন হচ্ছে আ লিও, হ্যাঁ, আ লিও, আ লিও না, আ লিও অর্থাৎ হচ্ছে রসুন। এটা কিন্তু মানে সহজে সবাই পারবেন না। অনেকে হচ্ছে প্রথম চান্সে পেরে যাবেন, অনেকের হচ্ছে একটু কঠিন লাগবে। আ লিও, আলিও মানে হচ্ছে রসুন। তারপরে যেমন দেখেন মা লিয়া, হ্যাঁ, মা লিয়া, মা লিয়া মানে হচ্ছে আপনার মালিয়াত্তা মানে হচ্ছে গেঞ্জি, আর মা লিয়া মানে হচ্ছে এটাও এক টাইপের গেঞ্জির মতো, যেটা আমরা হচ্ছে ফুল হাতার যে গেঞ্জিগুলা ফুল হাতার পরে থাকি সেগুলা বলা হচ্ছে মা লিয়া। হুম। তারপর হচ্ছে কনিলিয়া, হ্যাঁ, কনিলিয়া, কনিলিও, কনিলিও মানে হচ্ছে আপনার খরগোশকে বোঝায় আর কি, যে কনিলিও মানে হচ্ছে খরগোশ। তারপর হচ্ছে ফলিয়া, ফলিয়া মানে হচ্ছে পাতা, ফলিয়া দেখতে পাচ্ছেন যে গাছের পাতা, ফলিয়া, হ্যাঁ। তারপর হচ্ছে এটা একটু কঠিন, কনকিলিয়ে, হ্যাঁ, কনকিলিয়ে অর্থাৎ হচ্ছে সমুদ্রের পাশে যে ঝিনুকগুলা পড়ে থাকে, সেই ঝিনুকগুলাকে মূলত বলা হচ্ছে কনকিলিয়ে। আপনারা যদি সাগরের পাড়ে যেয়ে থাকেন তাহলে দেখবেন যে এক ধরনের ঝিনুক দেখা যায়, সেই ঝিনুকগুলাকে ইতালিয়ান ভাষায় বলা হচ্ছে কনকিলিয়ে। তারপরে হচ্ছে বিলিয়েত্তো, বিলিয়েত্তো না, বিলিয়েত্তো মানে লয়ের জায়গাটা একটু চাপ দিতে হয় খুব জোরে। বিলিয়েত্তো মানে হচ্ছে টিকেট, হ্যাঁ, বিলিয়েত্তো মানে হচ্ছে টিকেট। তারপর হচ্ছে বত্তিলিয়া, হ্যাঁ, বত্তিলিয়া, ইয়া না কিন্তু লিয়া, হ্যাঁ, বত্তিলিয়া অর্থাৎ হচ্ছে বোতল। তারপর হচ্ছে লাবাস্তো ভিলিয়ে অর্থাৎ হচ্ছে এটা হচ্ছে আপনার এক ধরনের মেশিন, যেখানে হচ্ছে আপনার প্লেট জাতীয় জিনিসপত্র ধোয়া হয়, বাসন বা প্লেট ধোয়ার যে মেশিন সেটাকে বলা হচ্ছে লাবাস্তো বিলিয়ে। তো আমি এগুলো একটু আরেকবার আপনাদেরকে উচ্চারণ করে দিই। যেমন হচ্ছে আ লিও, মা লিয়া, কোনি লিয়া, ফো লিয়া, কনকি লিয়ে, বিলিয়েত্তো, বত্তিলিয়া, লাবাস্তো বিলিয়ে। হুম? চেষ্টা করবেন একটু সুন্দরভাবে এগুলা আয়ত্ত করার জন্য। প্রথম প্রথম একটু কঠিন লাগবে, পরে অবশ্যই এই জিনিসগুলা একদম ইজি হয়ে যাবে এবং সহজ হয়ে যাবে আপনার কাছে।
তারপরে আসেন মেতিন অর্দিনে লে পারোলে দেল্লা এসাচিজিও বেন্তি, অর্থাৎ হচ্ছে এই উপরে যে জিনিসগুলা সেগুলাকে তারা হচ্ছে যেমন এখানে উল্টাপাল্টা করে লিখছে, এটাকে যদি আপনি সুন্দরভাবে মানে হচ্ছে অর্ডার করে সাজান অর্দিনে, মানে হচ্ছে অর্ডার করে সাজান, তাহলে সেটা হবে মা লিয়া। হুম। তারপর যেমন এটা, হ্যাঁ, লাবাস্তো ভিলিয়ে, তো ভিলিয়ে মানে হচ্ছে এটা হচ্ছে ভিলিয়েতো। হ্যাঁ। তো এই জিনিসগুলা, তারপর হচ্ছে এই যেটা এগুলা যদি আপনি একটু বুঝেন, উপরে সবগুলাই হচ্ছে এখানে উল্টাপাল্টা করে দেওয়া আছে, জাস্ট এই ঘরটা আপনি পূরণ করে নিবেন যেন এটা সুন্দর করে বুঝতে পারেন। তো এটা আর দেখানোর মতো তেমন কিছু নেই, যদি উপরের গুলা থেকে আপনি খুঁজে বের করে তারপরে সাজান তাহলে আপনার আসলে এক্সপিরিয়েন্স হয়ে যাবে। আর উপরে গুলা ভালোভাবে পড়লে এখানে তাকাইলে আপনি বুঝে যাবেন কোনটা আসলে কি। যেমন এটা হচ্ছে আলিও, হ্যাঁ, আলিও মানে হচ্ছে রসুন। ওকে, এরকম। তারপরে আসেন আমরা কমপ্লিট এখন লি আর হচ্ছে লি। একটা হচ্ছে লি, অর্থাৎ প্রথমে জি আছে, আর একটা হচ্ছে ডিরেক্ট বাংলায় লরেশিক্যাল লি। তো লি এবং হচ্ছে লি, এই দুটোর মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে লি, জি এল এ ই, লি, আর একটা হচ্ছে এল এ ই, লি। তো এই দুটো দিয়ে তারা বলতেছে যে এখানে কিছু আহ, শব্দ দেওয়া আছে যেগুলোর মধ্যে আসলে এই লি অথবা হচ্ছে লি বসবে। তো সেগুলা দিয়ে আপনাকে আসলে এই অর্ডারটা পূরণ করার জন্য তারা বলতেছে। তো চলেন আমরা সেই অর্ডারটা পূরণ করি এবং আমরা এই শব্দগুলোর অর্থ কি সেটা দেখি। হুম। যেমন প্রথমটা তারা বলছে যে ভোলিও, হ্যাঁ, ভোলিও। ভোলিও মানে হচ্ছে আমি চাই, ইতালিয়ান ভাষায় যেটা সেটা হচ্ছে ভোলিও মানে হচ্ছে আমি চাই। তারপরে যেটা ইসভালিও, হ্যাঁ, ইসভালিও, তাহলে ইসভালিও হলে এখানে হবে জি, আপনি যদি লেখেন জি, আমি এটাকে আবার ইংরেজি করে নিই। আপনি যদি লেখেন যে জি, তারপর হচ্ছে এল, তারপর হচ্ছে ই, তাহলে এটা হবে কি এসবালিও। এসবালিও মানে হচ্ছে ভুল করা, হ্যাঁ, এসবালিও মানে হচ্ছে ভুল বা ভুল করা। তারপরে যেটা সেটা হচ্ছে ফ, তারপরে জি এল ই যদি আপনি লাগাই দেন তাহলে সেটা হবে ফ লি, জি এবং হচ্ছে বড় হাতে লিখি, জি এল এ এবং হচ্ছে ই, ফলি। ফলি মানে হচ্ছে আপনার শীট, কাগজের যে শীট থাকে বা এক ধরনের শীট যেটাকে বলে সেটা হচ্ছে মূলত ফলি। তারপরে যেটা সেটা হচ্ছে মাল্লিয়নে, হ্যাঁ, মাল্লিয়নে, তাহলে এখানেও জি এবং হচ্ছে এল এ এবং হচ্ছে ই হবে। মাল্লিয়নে মানে হচ্ছে সোয়েটার, হ্যাঁ, মাল্লিয়নে মানে হচ্ছে সোয়েটার। তারপর হচ্ছে সিচিলিয়া, তার মানে এখানে হবে এল এ এবং হচ্ছে ই, অর্থাৎ আমাদেরকে এই দুটোর বাইরে কিন্তু যাওয়া যাবে না, হয় লি হবে না হলে লি হবে। তাহলে সিচিলিয়া, সিচিলিয়া হচ্ছে ইতালির একটা একটা প্রভিন্সিয়া বা একটা দ্বীপ, যেখানে হচ্ছে সিচিলিয়া বিখ্যাত একটা দ্বীপ, যেটা হচ্ছে সাগরে অবস্থিত, বাট সেখানে অনেক মানুষজন বসবাস করে। তারপরে যেটা সেটা হচ্ছে কাবিলিয়া, তার মানে হচ্ছে এখানে জি এল এ ই হবে, হ্যাঁ, জি এল এ ই হবে, কাবিলিয়া। কাবিলিয়া মানে হচ্ছে গোড়ালি আর কি, যেটা এই যে পায়ের যে গোড়ালি থাকে না সেটাকে বলা হচ্ছে কাবিলিয়া। তারপরে যেটা সেটা হচ্ছে এটা হচ্ছে লু, তারপরে কি, হ্যাঁ, এটা হবে লুলিও, মানে হচ্ছে জুলাই মাস আর কি, হ্যাঁ, জি এল এ ই, লুলিও। লুলিও মানে হচ্ছে জুলাই মাস। ইতালিতে আপনার হচ্ছে জুলাই মাসকে তারা ডাকে হচ্ছে লুলিও নামে, হ্যাঁ, লুলিও। তো যখন আমরা জেন্নাইও ফেব্রুয়ারিও 12 মাসের নামটা পড়বো সামনে, সম্ভবত পাবেন, তাহলে দেখবেন যে আপনি বুঝতে পারতেছেন যে আসলে কোন মাসকে কোন নামে ডাকা হয়। তারপর হচ্ছে ইটালিয়া, তার মানে এখানে এল আর হচ্ছে ই হবে, ইতালিয়া। ইতালিয়া মানে ইতালি, ইতালিয়ানরা ইতালিকে ইতালিয়া ডাকে। তারপরে যেটা সেটা হচ্ছে ফিলি, তার মানে হচ্ছে জি এল এ ই, ফিলি। ফিলি মানে হচ্ছে বাচ্চা বা শিশু বলতে পারেন, বাচ্চা অথবা শিশু। তারপর হচ্ছে বানিলিয়া, তার মানে হচ্ছে জি এল এ ই হবে, জি এল এ এবং হচ্ছে ই, বানিলিয়া। হ্যাঁ, বানিলিয়া মানে হচ্ছে ভ্যানিলা আর কি, হ্যাঁ, আমরা যে বলি না ভ্যানিলা চকলেট বা ভ্যানিলা আইসক্রিম, সেটাকে ইতালিয়ানরা বলে বানিলিয়া। ওকে। তারপর হচ্ছে জুলিয়া, এখানে হবে এল এ এবং হচ্ছে ই, জুলিয়া। জুলিয়া এটা একটা নাম, জাস্ট বোঝার জন্য তারা দিছে, এটা একটা নাম। তারপর হচ্ছে তোবা লিয়া, জি এল এ
ইয়া, তোবা লিয়া অর্থাৎ হচ্ছে টেবিল ক্লথ। হ্যাঁ, টেবিল ক্লথকে ইতালিয়ান ভাষায় বলা হচ্ছে তোবালিয়া। তোবালিয়া মানে হচ্ছে টেবিল ক্লথ। তো এর পরের যে উচ্চারণগুলো সেগুলো আমরা পরে পড়বো, কারণ আজকে ক্লাসটা একটু কঠিন। উচ্চারণটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ হচ্ছে একটা হচ্ছে লি আর একটা হচ্ছে লি। হ্যাঁ, লি। তো সবাই প্র্যাকটিস করেন, আশা করি প্র্যাকটিস করলে প্রবলেমটা সলভ হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।